চলো আরে ভাই आओ। এই ঝুলাটার সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে ঝুলাটার নিচে কোনো রকম কোনো সাপোর্ট নেই, মানে অটোমেটিক ঝুলাটা একবার মানে লেফট একবার রাইট এরকম ভাবে দুলছে আর কি। এবার তোর এখানে ফেলে দেবো না না ভাই জীবনে অনেক কিছু বাকি। তো এবার আমরা ফার্স্ট আজকে সকালে যে মন্দিরটাতে এসেছি, তো এটা হচ্ছে সত্যনারায়ণ মন্দির। তো চলো দেখি ভিতরে কি আছে। এখান থেকে এখনো ঋষিকেশ 20 কিলোমিটার, তো আমরা এখান থেকে এখন ঋষিকেশেই যাব। তো তার মাঝখানে সত্যনারায়ণ মন্দিরটা পড়ে গেছে, ওই জন্য সত্যনারায়ণ মন্দিরটা দেখে তারপর আমরা ঋষিকেশে যাব। তো চলো দেখি ভিতরে কি আছে। The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go. আমরা ঋষিকেশ চলে এসেছি। তো আমরা ফার্স্ট যাবো হচ্ছে লক্ষ্মণ ঝুলাতে। তো চলো দেখি। এই ঝুলাটার সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে ঝুলাটার নিচে কোনো রকম কোনো সাপোর্ট নেই, মানে অটোমেটিক ঝুলাটা একবার মানে লেফট একবার রাইট এরকম ভাবে দুলছে আর কি। তো আমাদের হাতে এখন 2 ঘন্টা টাইম আছে, গাইড বলে দিয়েছে যে 2 ঘন্টায় আমাদের হাতে টাইম। তো আমাদের যে আরও যারা রয়েছে আর কি গ্রুপে, তারা সবাই মন্দির দেখছে, কিন্তু আমরা দেখবো না। আমরা এখন 2 ঘন্টার জন্য রিভার রাফটিং করবো। তো চলো লেটস গো। তো গাইস আর ইউ এক্সাইটেড? Yes একদম না যতক্ষণ না ততক্ষণ এক্সাইটেড না। তো আমরা টোটাল 12 কিলোমিটার হচ্ছে রাফটিংটা করবো। তো এখান থেকে আমাদের হচ্ছে 12 কিলোমিটার যেতে হবে, গাড়িতে করে আমরা যাব। তো সেখান থেকে তারপর ওখান থেকে তারপর আমরা রাফটিং করে এখানে আবার আসবো। তো চলো লেটস গো। পুরো Melodies we haven't played. No, I don't want no rest. Echoing. তো ভাই আর ইউ রেডি? Yes. রাহুল ওই কি হয়েছে? আজকে এটা বার্থডে উপলক্ষে। এটা বার্থডে স্পেশাল। হ্যাঁ ঠিক আছে, বার্থডে স্পেশালে যাচ্ছি অ্যাডভেঞ্চার। Around these walls, fighting to create a song. বা রাহুল বিশাল ভয় পাচ্ছে, ওরা এখন মোটামুটি বুক ধুক করছে বলছে। ঠিক আছে, এই কি হয়েছে তোর? কিছু ভাবছি লিখিয়ে নিয়েছে। হ্যাঁ লিখিয়ে নিয়েছে কি বন্ডের সাইন এগ্রিমেন্ট করে সাইন করে নিয়েছে যে হ্যাঁ কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য ওরা দায়ী নয়। আরে কিছু হবে না, তুই বেঁচে থাকবি, তোর চাপ নেই। তোর ভয় লাগছে? আর ভয় লাগছে না, আর খিদে লেগেছে। খিদে লেগেছে? আমার ঠিক আছে চল। I don't wanna miss a beat. And on we'll go. তো আমাদের এখান থেকে হচ্ছে রাফটিংটা শুরু হবে। এখান থেকে আমরা এবার টোটাল 12 কিলোমিটার যাব। তো চলো লেটস গো। Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go. Through the wastelands, through the highways, and on we'll go.
horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands, and on we'll go. হাই গাইস, তো আমাদের রিভার রাফটিং হয়ে গেছে। তো হচ্ছে মানে সেই মজা, মানে কোনো তুলনা হবে না। মানে তোমরা আসলে অবশ্যই এটা করবে, কারণ মানে জাস্ট অসাম। মানে আর ওরা সত্যি 12 কিলোমিটার দূর থেকেই নিয়ে আসে জিনিস। তো ভিতরে ওরা ফোন অ্যালাউ করে না, তো ওদের হচ্ছে কাছে গোপ্রো থাকে, তো গোপ্রো থেকে ওরা শ্যুট করে, তার জন্য ওরা আলাদা চার্জ নেয়। ওরা আলাদা চার্জ ফার্স্টে 2000 টাকা বলে, কিন্তু সেটা বার্গেটিং করার পর 1500 টাকাতে অ্যাপ্রক্সিমেট হয়, যেটা আমাদের হয়েছে। আর হচ্ছে পুরো ভিডিও আমি ওই জন্য নিতে পারিনি, কারণ ফোন অ্যালাউ ছিল না। তো গোপ্রোতে ভিডিও যা শ্যুট আছে আমি তোমাদেরকে সেগুলো সব দেখিয়ে দেবো। তো এখানে আসলে অবশ্যই জিনিসটা করো, মানে সেই এক্সপিরিয়েন্স হলো। আর দারুণ লাগলো, মানে জাস্ট অসাধারণ। কেমন লাগলো? কেমন লাগলো সেটা যে না করবে তাকে বলে বোঝানো যাবে না, যে করবে এর মধ্যে সেই মতো। আর সব থেকে ভয় ছিল যার, বার্থডে বয় আজকে ওর বার্থডে, ঠিক আছে, যার ভয় ছিল সব থেকে বেশি, তো সেই সব থেকে বেশি এনজয় করেছে। কিন্তু লাভটা মারিনি, কিন্তু লাস্টে লাভটা মারিনি, উপর থেকে ওটা হচ্ছে মারিনি, ভিডিও ক্লিপটা দিই। হ্যাঁ, কিন্তু এই যে কেউ ঝাঁপ মারিনি অবশ্য, ঠিক আছে। ও যেটা মেরেছে তোমাদেরকে আমরা দেখাবো, আর একটু হলো হাত পা কেটে বসে থাকতো আর কি, ঠিক আছে। তো এই একমাত্র যে বুদ্ধিমানের কাজ করেছে, জামা টামা পুরো ছেড়ে তারপরে এসছে, আর আমরা বোকার মতো পুরো জামা ফামা পরে এসছি, আমরা পুরো ভিজে গেছি। তো ঋষিকেশ থেকে হরিদ্বারের ডিস্টেন্স হচ্ছে 30 কিলোমিটার। তো পুরো আমরা তো ভিজে গেছিলাম, তো ভিজে পুরো কাঁপতে আর কি রীতিমতো। তারপরে এখানে আসলাম, তো এখানে এসে রুমে ঢুকে হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে খেয়ে দিয়ে নিয়ে, তো এবার আমরা যাচ্ছি মনসা বাড়িতে। তো চলো মনসা বাড়িটা এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো, লেটস গো। Melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. গুড ইভিনিং গাইস। তো আমাদের হরিদ্বার ঋষিকেশ ট্যুর এখানেই শেষ আমাদের। আমরা মেনলি মানে এখানে যদি সব মন্দির আমরা দেখি তাহলে হচ্ছে অ্যাপ্রক্সিমেট আমাদের 6 থেকে 7 দিন টাইম লেগে যাবে। তো আমরা এখানে মেনলি মেন যে মন্দিরগুলো আছে সেইগুলোই আমরা দেখেছি। আর আজকের আমরা গেছি, কালকের আমাদের ছিল হরিদ্বার প্ল্যান, আজকে ছিল আমাদের ঋষিকেশ। তো আজকে তো মেন ব্যাপারটা যেটা হচ্ছে হরিদ্বারে যেটা সব থেকে বেস্ট লেগেছে সেটা হচ্ছে সন্ধ্যা আরতিটা, এটা ছিল সব থেকে বেস্ট। আর হচ্ছে ঋষিকেশে আমরা আজকের গেছিলাম, কিন্তু ঋষিকেশে গিয়ে আমরা একটা মন্দির দেখেছি, এটা লক্ষ্মণ ঝুলাতে গেছিলাম। আর ওভারঅল কোনো মন্দির দেখিনি, কারণ আলটিমেটলি সবই দেখছি একই রকম। তো ওখান থেকে আমরা রিভার রাফটিংয়ে গেছিলাম। তো ওইটা হচ্ছে মানে জীবনের একটা অন্যতম সেরা অভিজ্ঞতা। মানে ওইটা 2 ঘন্টা লেগেছে মানে করতে, কিন্তু ওইটা মানে সেরা। মানে তোমরা এখানে এসে যদি ঋষিকেশে যাও তো অবশ্যই তোমরা ওখানে যাবে। তো ওটা হচ্ছে সব থেকে বেস্ট জায়গা। তো আর সবসময় প্ল্যান করবে যে শনি রবি বাদ দিয়ে যাওয়ার, কারণ শনি রবির যেটা 300 টাকা সেটা 600 টাকা, ওরা ডবল নেয়। যেমন আজকের আমাদের ডবল দিয়ে যেতে হয়েছে ওখানে। তো ওইটা তোমরা করো 2 ঘন্টার জন্য, মানে সেই এক্সপিরিয়েন্স হবে। আর হচ্ছে তারপরে আজকে সন্ধ্যাবেলাতে আমরা দেখলাম হচ্ছে মনসা মন্দিরটাও খুবই সুন্দর, অনেকটা উপরে পাহাড়ে আমাদের রোপে করে যেতে হয় সেটা। তো আর হেঁটেও যাওয়া যায়, তো আমরা রোপে গেছিলাম। আর ওভারঅল তো আজকে রাতে আবার আমাদের রাত্রির 1টার সময় ট্রেন আছে। তো আমরা এখান থেকে কাঠগুদাম যাবো, কারণ সেখান থেকে আবার কালকে নৈনিতাল যেতে হবে আমাদেরকে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো অবশ্যই চ্যানেলে নতুন কেউ থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও।
আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, লাইক করো, ঠিক আছে? তোমাদের যত ভালোবাসা পাবো তত ভিডিও করতে ভালো লাগবে। তো ঠিক আছে, চলো, টেক কেয়ার, টাটা।